ভিউয়ার্স, আজ আমরা দেখব একটি মশা মারা ব্যাট। এটি কিভাবে মেরামত করবেন, এটি কি সমস্যা হয়েছে এবং আপনারা কিভাবে মেরামত করবেন সেটি আমরা আজ দেখব। আমাদের কাছে ক্লিক ব্র্যান্ডের একটি মশা মারা ব্যাট, তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু ফায়ার করে না। আমরা সুইচ অন করে আমরা পজিটিভ নেগেটিভ ড্রাইভারের সাহায্যে অ্যাডজাস্ট করছি, কিন্তু কোনো ফায়ারিং নাই। আপনারা দেখতে পাচ্ছেন কোনো ফায়ারিং করছে না। আমাদের আলো জ্বলছে, কিন্তু লক্ষ্য করুন হাতের কাছে আমাদের সিগন্যাল বাদে সুইচ অন করলে আলো জ্বলছে, কিন্তু ফায়ারিং করছে না। আমরা দেখতে পাচ্ছি যে অন্য জায়গায় তো ঠিকই আছে, কিন্তু ফায়ারিং করছে না। তো আমরা দেখব এটা কিসের জন্য ফায়ারিংটা করছে না। তো আমরা দেখতে পাচ্ছি বাইরের সাইডটা নেগেটিভ থাকে এবং অপর সাইডেও নেগেটিভ থাকে, এবং ভিতরে যে সাইডটা সেটি হচ্ছে পজিটিভ। তো বাইরের নেগেটিভ এবং ভিতরের পজিটিভ যখন অ্যাডজাস্ট হয় তখন ফায়ারিংটা করে। মশা অথবা মাছি যখন পড়ে তখন নেগেটিভ পজিটিভ অ্যাডজাস্ট হয়, তাই মশা মাছি মারা যায়। আমরা জানি যে এতে 3000 ভোল্ট থাকে, এতে খুব পাওয়ারফুল ভোল্ট। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটু বেঁকে গেছে, এখানে একটু বেঁকে গেছে। তো এই জন্য সমস্যাটা হতে পারে। আমরা এইগুলো সোজা করে দেব, উঠিয়ে সমান করে দিয়ে তারপর দেখব। তো আপনারা যখন এগুলো এভাবে উঠাবেন এই সমস্যার জন্য, তখন খুব সাবধানে উঠাবেন। জোরে টান অথবা ধাক্কা লাগলে কিন্তু ভেঙে যেতে পারে। খুব সাবধানের সাথে কাজ করবেন। তো আমি সোজা করে দিয়েছি। দুপাশেই ভালো করে দেখবেন, কোথাও যদি নেগেটিভ পজিটিভ অ্যাডজাস্ট হয় তাহলে কিন্তু কাজটা পরিপূর্ণ হবে না। তো আমরা আবার সংযোগ দিয়ে দেখব কি হয়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুইচ দিয়েছি, এখন কিন্তু ফায়ার করছে এবং ফায়ার করছে। দেখুন ফায়ার করছে, দেখায় দেখতে পাচ্ছেন ফায়ার করছে। আলোটা বন্ধ করে দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর ফায়ার করছে। তাহলে আমরা যেটা বুঝলাম, আমাদের কিন্তু নেগেটিভ পজিটিভ অ্যাডজাস্ট হয়ে গেছিলো, কোথাও ধাক্কা লেগে বেঁকে গেছিলো তাই। তো জাস্ট বেশি কোনো সমস্যা না, সামান্য একটু সমস্যা ছিল, এতেই আমাদের কাজটা কিন্তু সাকসেসফুল হয়েছে। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।